শীতকালীন ঝড়ে জরুরি অবস্থার মধ্যে রয়েছে দক্ষিণাঞ্চলের অন্তত ৭৫ মিলিয়ন মানুষ। রবিবার পর্যন্ত এই জরুরি অবস্থা বজায় থাকতে পারে। এছাড়া টেক্সাস থেকে ডেলাওয়্যার পর্যন্ত ২০টি স্টেটের বাসিন্দাদের চলাফেরা ও ভ্রমণের সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি আগামী সোমবার পর্যন্ত স্কুল ও সরকারি অফিস বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যখন দেশের এক প্রান্তে ভয়াবহ দাবানলে পড়ছে লস অ্যাঞ্জেলেস, ঠিক তখনই দক্ষিণাঞ্চলের স্টেটগুলোর ওপর দিয়ে বয়ে চলেছে শীতকালীন ঝড় কোরা। সেখানে বৃষ্টি ও ভারী তুষারপাতের ফলে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জনজীবন। হিমশীতল আবহাওয়ার কারণে বেশ কয়েকটি স্টেটে ইতিমধ্যে জারি করা হয়েছে জরুরি অবস্থা। বাইরে কাজে বের হওয়া বা ভ্রমণের ক্ষেত্রেও সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে নাগরিকদের। একই সঙ্গে স্কুল ও সরকারি অফিস আগামী সোমবার পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। টেনেসি, আরকানসাস, ওকলাহোমা এবং টেক্সাসের বেশ কয়েকটি এলাকায় ৬ থেকে ১০ ইঞ্চি পর্যন্ত তুষারপাত রেকর্ড করা হয়েছে। জর্জিয়া, নেব্রাস্কা, কলোরাডো এবং নর্থ ও সাউথ ক্যারোলাইনার বেশ কয়েকটি এলাকায় দেখা দিয়েছে বিদ্যুৎ বিভ্রাট ও খাবার পানির সমস্যা। এছাড়াও বৈরী আবহাওয়ায় ফ্লাইট বিপর্যয়ের মুখে পড়েছে অ্যাটলান্টা ও শার্লটের মতো দক্ষিণাঞ্চলের প্রধান বিমানবন্দরগুলো। সড়কে বরফ জমে পিচ্ছিল হয়ে থাকায় অসাবধানতায় ঘটছে গাড়ি দুর্ঘটনাও। বিদ্যুতের লাইন মেরামত করা এবং বরফে ঢাকা সড়কগুলো পরিষ্কারে কাজ করছেন ইমার্জেন্সি কর্মীরা। ঝড়টি দক্ষিণ দিক থেকে ধীরে ধীরে ইস্ট কোস্টের দিকে অগ্রসর হচ্ছে। আশা করা যাচ্ছে এতে করে জমে থাকা বরফ দ্রুত গলতে শুরু করবে, যদিও রাতের তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে বলে আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। সামিউল বারী শিহাব, TVN 24 নিউজ ডেস্ক। নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TVN 24 টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।